আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ক্রোকোব্লকে জেট ইঞ্জিন দিয়ে আমরা যদি প্রোডাক্ট গ্রিড বানাই বা কাস্টম পোস্ট গ্রিড বানাই, তো অনেক সময় আমাদের দেখা যায় কি যে আমাদের টাইটেলটা কয়েক লাইনে চলে আসে। তো এটা আমরা ফিক্স করে যদি আমরা এক লাইনের মধ্যে আনতে চাই, তাহলে আমাদের কাস্টম পিএইচপি কোড ইউজ করা লাগে। তো ক্রোকোব্লকের মধ্যে আপনি সরাসরি এটা কোড ছাড়া আপনি করতে পারবেন না। তবে একটা সলিউশন আছে। আমরা যদি ডেভ টুলে যাই, তো এই ক্রোকোব্লকের ডেভ টুলের মধ্যে ছোট একটা প্লাগইন আছে বা এক্সটেনশন আছে। এটা হচ্ছে যে স্ক্রল ডাউন করে যদি আমি নিচে আসি, তাহলে এটা হচ্ছে এটা যে ট্রিম স্ট্রিং কলব্যাক। এটা ডাউনলোড করে আপনাকে প্লাগইন হিসাবে এখানে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার পরে আপনার যে কাস্টম গ্রিড আছে বা প্রোডাক্ট গ্রিড আছে, এটাতে আপনার চলে আসবেন। তো এটা কাজ করবে আপনার ডাইনামিক ফিল্ডের মধ্যে। তো আমরা এখানে চলে আসলাম। আসার পরে আপনি দেখবেন যে ফিল্টার ফিল্ড আউটপুট, এই অপশনটা আপনি অন করে দিবেন। অন করার পরে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন যে ট্রিম স্ট্রিং বাই ক্যারেক্টার্স অর ওয়ার্ডস, এটা আপনি অন করবেন। করার পরে এখানে আপনি এখন ট্রিমড টাইপ কি টাইপ আপনি ক্যারেক্টার হিসেবে আপনি অ্যাড করবেন, ট্রিম করবেন নাকি ওয়ার্ডস হিসাবে করবেন। তো এখানে নর্মালি আমরা ক্যারেক্টার হিসাবেই করি। আপনি চাইলে ওয়ার্ডস হিসাবে আপনি এখানে লিমিট করতে পারেন। তো তারপরে আমরা যদি এখানে আপডেট দেই ক্যারেক্টার হিসাবে, আপডেট দেওয়ার পরে এখন আমি রিলোড দেই। আপনি দেখেন এখানে কিন্তু 2 লাইন হয়ে আছে। এখন রিলোড দেওয়ার পরে দেখি কি হয়। এই যে দেখেন এখানে কিন্তু 1 লাইন হয়ে গেছে। সো এভাবে আমরা খুব সহজেই আমরা পিএইচপি কোড ইউজ না করে খুব ইজিলি ডেভ টুলের এই অপশনগুলা, বিভিন্ন অপশন আছে, এগুলা ইউজ করে আমরা আমাদের কাজগুলো সহজে করতে পারি।